আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ বাইক সার্ভিসিং এর পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের কাছে যে বাইকটি দেখতেছেন সেটা হলো 4বি বাইক। এটার একটা মেজর প্রবলেম হলো সাইলেন্সারের নয়েজ করা। সাইলেন্সারে গ্যার গ্যার সাউন্ড করে, চালালে গ্যার গ্যার সাউন্ড করে। আমরা গাড়িটা সাউন্ডটা শুনলাম, সাউন্ডটা চালালে অতিরিক্ত নয়েজ করতেছে, তার জন্য আমরা সাইলেন্সার খুললাম। সাইলেন্সার খুলে দেখলাম যে সাইলেন্সারের পার্টিশন থাকে, এটার ভিতরে 7টা পার্টিশন থাকে। পার্টিশন নষ্ট হয়ে গেছে আর সাইলেন্সারের কলারটা ভেঙে গেছে। ওগুলা সুন্দর করে জ্বালাই করে রিপেয়ারিং করতেছি। আপনারা যারা সাইলেন্সার নিয়ে এই প্রবলেমে আছেন তাদের জন্য এই ভিডিওটা।